একটি ক্যাপাসিটর ভালো আছে না নষ্ট হয়ে গেছে কিভাবে চেক করব আসুন দেখি। সেই ক্ষেত্রে আমাদের একটি সিরিজ লাইন লাগবে। ক্যাপাসিটরের দুটি টার্মিনালে সিরিজ লাইনের দুটি তার 10 সেকেন্ডের মতো ধরে রাখবো। তারপর ক্যাপাসিটরের দুটি টার্মিনাল যে কোনো মেটাল বস্তুর উপরে টাচ করব। খেয়াল করেন এখানে কিন্তু একটা শব্দ হয়েছে আর অনেক ফায়ার করছে, তার মানে ক্যাপাসিটরটি ভালো আছে। ক্যাপাসিটরটি প্রবলেম থাকলে কোনো ফায়ার করবে না আর কোনো শব্দও হবে না। ধন্যবাদ।